কিরে সূর্য মামা? আবার আইছত? আরে বাপরে, কিতা হইছে রে? তোমার যে পায়ের উপর পাও। হুদাও দিছিলাস না কিন্তু কুতার মতো গাও গাও। আবার আয়া পড়ছে তে ডিস্টার্ব করতো। আমি ডিস্টার্ব করতে আছি, তুমি দেখি পায়ের উপর পাও তুলে বসে আছো। তো বইতাম না কতক্ষণ দাঁড়াইতো আমি। তুমি ওই জায়গায় বসে আছো, আমি এই জায়গায় গরমে টিকতে পারতেছি না, শুধু ঘামি। ভাবছিলাম একটু আইফোনের ভিতরে রিলস দেউম, তার চিল্লা নিয়ে রিলসটাও দেখতারি না বালা কইরা হারামি। আমার যে কিতা ধরছিল যে তার মতো একটা ভাগনা পাইছি। এইসব কথা ছাড়ো, আমি তোমার ব্যাপারে কিটা শুনতেছি। কিতা শুনছত? তুমি বলে এখন দিন দিন গরম বাড়াইবা। তো সোনার ভাগনা আগের ভিডিও তুই তো কইয়া দিছি তোমরা এই গরমের ভিতরে এবার বাস খাইবা। এর আগে কি সিরিয়াসলি নিস না আমার কথাটা? সেজন্য কি তুমি পায়ের উপর পাও তুলে বসে আছো আর আমার দিতে চাইতেছো গরমের বাসটা? তোরার দুষে তোরা গরম বুগস, বারবার কথা কইছ কিন্তু ভাব যেটা আমি তোরা গরম দিই না, তোরা নিজেরা দুষে নিজেরা আমার গরম বুক দাসস। তুমি আকাশের উপর বইসা রিলস দেখতেছো, এটা কিন্তু ঠিক না বস। গ্রহ বিচ্ছা মোবাইলের মধ্যে নেটফ্যাক ডুয়াইছি, রিলস না দেখলে এমবি হয়ে যাবো লস। মোবাইলে নেটফ্যাক না থাকলে যে একটা কষ্ট, টাইমই কাটে না, তোরা কিতা বুঝস? সবই তো ঠিক আছে, দিন দিন যে গরম বাড়তিছে। তো সবাই মিললে বেশি বেশি করে গাছ লাগা, বাসনের একটু রাস্তা আছে। এইসব কথা তো সবাই শুনতিছে। ওই শুনতাছে, একটা কথা মনে রাখিস, আমার গরম থেকে তোরা যদি কেউ বাঁচাইতে পারে, এটা একমাত্র বাঁচাইতে পারবো শুধুমাত্র গাছে। আমি একলা কেমনে দুনিয়ারে বুঝামু, এটা তুমি কওছে। এই ভিডিওটা দেখা যদি সবার ব্রেন না খুলে তুই আর বেশি দিন নাই গরমে মরবো আনালে বিনালে। আমার কথাটি শেয়ার কর আর মনোযোগ দিয়া শুন, আর নাইলে ছিড়া যাবো তোর ফান্তা আনতে নুন। করবো প্লিজ, তোমরা একটু করে দিয়েছেন। প্রকৃতির লইয়া ফাইজলামি করতেছ, তোর যে কি অবস্থা হইব এটা কি একবার দেখছস? কিন্তু মামা, খবর যেভাবে দেখতেছি গরম বলে দিন দিন বাড়বো। এই কথাটা তো বহুত আগে কইছি যে এমন একটা দিন তোর একদিন দেখতেইব। তুমি এখন কও না, এখন আমরা কি করব? গাছ লাগাও সমাধান কইয়া দিছি, আর গরমে বাস তুইলে জল খাও বেশি বেশি। আরে এত জল খেলে তো বারবার মুততে যাইতে হয়। এত কষ্ট করার কিতা আছে, মুতার জায়গা ঢুকাইতে ফালাই দে। সূর্য মামার দ্বিতীয় পার্ট দেখতে চান, অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।